নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি আজকে আর একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। তো আজকে আমাদের চ্যালেঞ্জের নাম হলো চুজ দ্য রাইট ইনগ্রেডিয়েন্ট চ্যালেঞ্জ। তাহলে ফ্রেন্ড, চ্যালেঞ্জটা কিরকম হবে তোমাদের বলে দিই। এখানে আমাদের একটা একটা করে ডিশ আসবে, সেটা যে কোনো ডিশ হতে পারে। ধরো আমি একটা এক্সাম্পল দিলাম, ধরো ফুচকা এলো, ঠিক আছে? তো আমাদের এখানে ডিশটা বসানো থাকবে আর এখানে 3টে প্লেট থাকবে যেটা চাপা দেওয়া থাকবে, আর তার মধ্যে থাকবে ফুচকার 3টে ভ্যারাইটিস ইনগ্রিডিয়েন্টস যেগুলো দিয়ে ফুচকা বানানো হয়েছে। তাহলে আমরা এখানে চুজ করে নেবো কে কোন ডিশটা পাবে, আর ডিশগুলো অবশ্যই থাকবে কভার করা, মানে কেউ আমরা দেখতে পাবো না। বুঝতে পেরেছো? আর বলুন না, বাকিটা এবার খেলতে খেলতে দেখবেন। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। আর খেলাটা ভীষণই ইন্টারেস্টিং হবে, ভিডিওটা শেষ অবধি দেখো। আর ভালো লাগলে কি করে দেবে? লাইক, শেয়ার, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব। আর প্রচুর প্রচুর কমেন্ট চাই, প্রচুর প্রচুর কমেন্ট। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। লেটস স্টার্ট। তাহলে ফ্রেন্ড, চলে এসছে আমাদের ফার্স্ট ডিশ, সেটা হচ্ছে ফুচকা অথবা গোলগাপ্পা অথবা পানিপুরি, যা বলবে তার সাথে। তার সাথে চলে এসছে 3টে ইনগ্রিডিয়েন্টস, আমরাও জানি না কি এসছে। এবার এর ভেতরে কি আছে আমরা জানি না। ভাই কি দিয়েছিস? আমাকে একটুখানি ছোট্ট করে ক্লু না, দিয়ে দে। কিছু বলা যাবে না। তোকে কেন শুধু ক্লু দেবে? আমারটাও তো আছে। তাহলে নিয়ে চলে এসেছি। আগে কে চুজ করবে তার জন্য আমরা চিটস নিয়ে চলে এসেছি। এবার আমি ভালো করে শাফেল করে দেবো। হ্যাঁ, না এবার তোলো, তুলে ফেলো। আমি আছি তো। বাকরা বালিকা বাকরা। চলো দেখি কি পেলাম। দেখি একটু ফ্রি ওয়ান পুট পেয়েছি। তুমি তো ফার্স্টে ভালোই পেলে গো। আরে চিটটা ভালো পেয়েছি, খাবারটা কি পাবো সেটাই তো নাই। তাহলে চলো এবার চুজ করা যাক। ভালো করে চুজ করতে হবে, কি যে আছে জানি না বাবা। 1 2 3 4 আর গুনে নিচ্ছে। আমি এটা আমারটা প্রথমটা আমার নিজেরটা দিয়ে শুরু করি। হ্যাঁ, দেখি কপালের ডাক্তারের রিপোর্টটা দিতে হবে। আমি বেঁচে আমি যাওয়াটা এটা। ঠিক আছে, তাহলে আমি এইটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ। তাহলে চলো তোলা যা। 1, আমি এটা। ও 1 2 3। আমি এটা। এই বাবা, দুটো জল। আমি ফুচকাটা পেয়েছি। দাও। কেন? হ্যাঁ, আমি পুর ভরে খাবো। আমি দে তোরা। পুর। তোরা দুজন ভরে ভরে আমাকে দে, আমি জল দিয়ে খাবো। আমার পাতে এসেছে জল শুধু। টক জলটা পেয়েছি। এ বাবা, এটা কিন্তু ঠিকই নয়, তাই না? কি হলো? এই গরমকালে টক জল খেলে অনেক রোগ হয়ে আরে যাবে শুধু সবাই। শুধু টক জল খাওয়া যায়? তোরা দুজন ভরে আমাকে দে না, আমার এমনি জিভে জল আসছে। চোখ বন্ধ করুন, দেখুন ফুচকা দিয়ে দিচ্ছি, শুধু ঢক করে খেয়ে নিতে হবে। একটা সাইড থেকে একটা দাও না মা, আমি আর মা হাফ হাফ খাই। বাবা সময় নষ্ট করে লাভ নেই। শুধু আলু মাখা খাওয়া বাবা, যায়? শুধু টক জল খাওয়া যায়? ভালো তো, আমি তো পাঁপড় ভাজা খাচ্ছি। না, আমাকে চেঞ্জ করে নাও তাহলে। খাওয়া যাবে না মা। টক জল খাচ্ছি শুধু। খাও। বাবা কিরকম দেখো, ফুচকার পুর সব আছে। আরে এখনো তাদের শেষ হলো, আমার তো শেষ হয়ে যাচ্ছে। বাবা, আমার তো শেষ করা যায়? সেই চায়ের মতো খাচ্ছি। শুধু খাওয়া যাচ্ছে না। এটা কি করে খাবো এরকম ভাবে পুরটা শুধু? চামচে দেবো? চামচে নেবে? তোমার তো টাগরা চলে যাবে, দিয়ে দাও। কিচ্ছু চলবে না। টক জলটা ভালো লাগছে, হ্যাঁ। কিন্তু শুধু শুধু খাওয়া যাচ্ছে না। তোমার আমার মিশিয়েও খাওয়া যাবে না। না, ওইখান থেকে একটা আনলে পরে তাও খাওয়া যেত। তার মানে ব্যাপারটা বুঝছো বন্ধুরা, মানে জিনিসটা ছাড়া সবই কিন্তু একটা একা একা করে কেউই ভালো নয়। মানে এটা একা ভালো না লাগছে না, কিন্তু যতটা আমি বলছি ততটা ভালো লাগে। পাঁপড় ভাজার মতো মানে খাচ্ছি। 3টে মিশিয়ে যে টেস্ট হয়, একটাতে কিচ্ছু পাওয়া যাচ্ছে না।
চা খাচ্ছি বাবা, টক জল আবার 2 গ্লাস রেখে দিয়েছে, 1 গ্লাস তবুও ঠিক ছিল। ওখানে দুটো আছে না, ওই জন্য। না তাহলে বাবা, এটা কে পাবে? এইটা দিয়ে মনে হচ্ছে খাওয়া যাবে। এটা ভাইয়ের জন্য? হুম, না, এটা তোমার আমাদের নয়। আমাদের না, না, আমাদের এগুলো, আমাদের নামে এগুলো অ্যালট হয়েছে। বাবা তাড়াতাড়ি শেষ করো না, আমাদের তো খাওয়া যাচ্ছে না। না, খাও। আমি খেয়েছি অনেকটা, আমিও 1 গ্লাস খেয়েছি। ছিল। বাবা, আমার পুরো এত ঢিবি করা ছিল, আমি অর্ধেক শেষ করে ফেলেছি। একটু ব্যাক করে গিয়ে দেখুন তো একটু কমেছে কি না। এই তো কমেছে তো, কতটা ছিল না, দেখো কমিয়ে দিয়েছি। একটু নেড়ে খেয়ে নিন, তলায় জমে গেছে। ভলকানে উঠেছে, হুম, খাওয়া যাচ্ছে না। পুরোটা খাওয়া যাবে। আমারটাও খুব টক। টক খাওয়া যাচ্ছে না। কেমন সবাই হাঁ করে আমার দিকে যে বসে আছে দেখুন। একটা পাওয়া যাবে না, একটাই বেঁচে আছে। তুমি ওই দুটো নিয়েই বা কি করবে মা? কোনো লাভ নেই ওইটা ছাড়া। এইটা পেলেও হতো। আর প্লেট দিয়ে কি হবে, প্লেটের আর দরকার নেই। হ্যাঁ, ধর, চলো নেক্সট রাউন্ডে। তাহলে ফ্রেন্ড চলে এসছে পিৎজা। এটা কি পিৎজা গো? ও সসেজ, সসেজ দিয়ে চিজ দিয়ে একটা চিকেন pizza। সসেজ পিৎজা। সত্যি খিদে পেয়ে গেছে, হ্যাঁ, কিন্তু কিন্তু জল খেয়ে নিলাম। এর মধ্যে দেখি 3টে কি কি ভাগ থাকে। হ্যাঁ, খুব চিন্তায় আছি। হ্যাঁ। তুই আমাকে সিক্রেটলি জানা না। নাও নাও নাও, আবার সবেতে চিটিং করে লাভ নেই। না, তুমি সাফেল করো, আমি তুলবো এবারে। বুঝলে? হ্যাঁ, দেখ। দেখি কি পেলাম, ভালো জানো এই পাই। কি 2 আওয়ার 2 দৌড়, আবার 3। 1। দূর কি হচ্ছে? এবার আমি স্টেপ বাই স্টেপ এগোবো, মানে এবার আমি নেবো এইটা। তুমি? আমি নেবো এইটা। আমি প্রত্যেকবার বেঁচে যাওয়াটা পাচ্ছি, প্রত্যেকবার। মা, চলো নাও তাহলে একসাথে, 1 2 3। তিনবে কি আনন্দ হচ্ছে। এ বাবা, এগুলো কি হয়েছে আমার কাছে এলো? দূর বাবা, এইটা খাওয়া যাবে না শুধু শুধু? হ্যাঁ, দেখো তবু তো পাওয়া যাবে, এটা কি? দূর বাবা, আমি তো খুলতেই এটা ছুরি পারছি পাওয়া না। যাবে? কেটে খাবো। এই খুলবো কি করে? ওটা ওর প্যাকেট শুদ্ধই খায়। বলছে প্যাকেট শুধু খায়। হ্যাঁ, ওষুধের মতো, ওষুধের গায়ে তো প্যাকেট লাগানো থাকে। দাঁড়াও তো, তাই আমি হেল্প করে দিই। বের করেছি বাবা, হাতে ছিঁড়ে এলো। দেখো, তিনটা নিয়ে কি লাভ হয়েছে এবারে। এবারে লাভ হয়েছে, আর আমার কোনোবারই লাভ হচ্ছে না। সেই এরকম করে খাওয়া যায় শুধু? না, কি একদম খাওয়া যাচ্ছে না। ভেবে ভেবে খাও, খাচ্ছি। ভেবে খাও। আমার রুটি। ভাবো যে এর ওপর দেওয়া এরকম। হ্যাঁ, আগের বারে ভালো পেয়েছি বলে এবারেও ভালো পাওয়ার জন্য। তুমি তো এক পেয়েছিলে। আমি ওই জন্য একটাই পেয়েছি, এক পেয়েছিলাম বলে একটাই বড় পেয়েছি। এক পেয়েছি। কি আমার খাওয়া গেছে। আমার পুরোটা শেষ করতে হবে তো, কাকে? সবাইকে। সম্ভব? বলছে পুরোটা সব। আগেবার কেউ শেষ করেনি, যদি করতো আমি করতাম। না, শুরু করো শুরু করো। শুরু করো। আর আমার দ্বারা হচ্ছে। একটু জল দেবো, ডুবিয়ে ডুবিয়ে খাবে।
आरी में रखा क्या काटने के পেটে টুকু টুকু করে খেতে ভালো হতো। তাহলে ফ্রেন্ড এগুলো আমি খেয়ে নিই হ্যাঁ আরো নেক্সট রাউন্ডে। তাহলে ফ্রেন্ড চলে এসেছি নেক্সট রাউন্ড নিয়ে। হ্যাঁ। এবারে আমাদের সামনে আছে কি বলতো, বিরিয়ানি চিকেন ডিম বিরিয়ানি, হ্যাঁ যার মধ্যে চিকেনও আছে, আলুও আছে, ডিমও আছে, সব আছে। কিন্তু কি পাবো আমরা এখানে, খুব কনফিউশনের ব্যাপার। কিছুই আমি তো কিছুই পাচ্ছি না। আগের ভাই তো খাবার মতো পেয়েছিল, আমি তো সেটাও পাইনি। তাহলে কি পেয়েছি খাওয়ার মতো? চিজ। চলো আমি সাফেল করে দিচ্ছি। তুমি আগে তুলে নাও, তারপর আমি, তারপর মা। না আমি একটা তুলে নিই। আমি যেন প্রত্যেকবারই 3 পাচ্ছি। হ্যাঁ আমিও তো তাই, প্রত্যেকবারে 2। এই বাবা আমি আবার এইবার 2 একটা পাল্টাচ্ছে না। প্রত্যেকবারে। চলো তুমি চুজ করো প্রথমে। আমি আমারটাই ভালো পেয়েছিলাম, আমারটা নিয়ে। ভালো পেয়েছিলে? আচ্ছা আমি আমারটা। আমি তো চুজ করবো মা। আমি আবার তাড়াতাড়ির জন্য আমারটাই বলে ফেলেছি। পিন সেফটি পিন, দাদু খায় ভিটামিন, ভিটামিনে পোকা, জামাই বাবু বোকা। আমি একটা ঠিক আছে নে। 1 2 3। আমার সেই মানাও এ বাবা মানাও। ইস তাহলে ফ্রেন্ড এ বাবা এটা ঠিক। শুধু চাল পেলাম। দেখো ভালো করে। চাল পেয়েছে এত দুঃখ করে বলছে, আর আমি শুধু একটা আলু পেয়েছি যে। মা আলু, আলু তো ভালো। আলু পেয়েছি আর আমি পেয়েছি এগ আর চিকেন। ভালো। চলো ভাগ্যিস মা আমার সামনেরটা নিয়ে নি। আমি একটা আমি চামচে নিই। বারবার ঠকে যাচ্ছি। আমাকে শুধু আলুটা, তোর আলুটাও খেয়ে নে। খুব ভালো ভাতের লাগে। গন্ধটা পাচ্ছি, মাংসের গন্ধ পাচ্ছি, এখানে ডিমের গন্ধ পাচ্ছি, আলুর গন্ধ পাচ্ছি, কিন্তু খাচ্ছি শুধু চালটা। কিছুতেই মনোপুত হচ্ছে না, প্রত্যেকবারেই পাচ্ছে। তবুও তুমি বলছে- প্রত্যেকবারে বেস জিনিসটা পাচ্ছ, মানে হ্যাঁ। যেটা দিয়ে মেনলি বানানো হয়। পিজার বেস, হ্যাঁ। চালের বেস। মা খাও। সব বেশটা তো ভালো নয়। শুধু আলু খেতে হচ্ছে। চিকেন, শুধু চিকেন খেতে হচ্ছে আমাকে। শুধু চাল। শুধু এগ, শুধু আলু। আমার ভাগ্যটাই খারাপ। আমার কার মুখ দেখে তুই উঠে জানি বাবা, আমি অনেকদিন কপালের ডাক্তারের কাছে যাওয়া হয়নি। ওই জন্যই এরকম খারাপ যাচ্ছে, তাই না? একবার কপালের ডাক্তারের কাছে কালকেই ঘুরে আসতে হবে। আমার নামটা লিখে দিও। আর তাহলে যদি আমি দেখিয়ে যদি কিছু এখন একটু ফেরি। সবাইকার কপাল ফিরে গেলে মুশকিল হয়ে যাবে। আমি ডাক্তারের ঠিকানাই দেবো না কাউকে। শুধু শুধু আলু খেতে হচ্ছে অনেক দুঃখ করে। আমি তো চাল খাচ্ছি, যেন মাছকে খেতে দিয়েছে। বাবা তবু এটা একটু খেলাম আলু বলে, ওগুলো তো খাওয়াই যাচ্ছিল না। একটু উন্নতি হয়েছে। একটা আলু পেয়ে। আমার সেই ব্যাপারটা একই আছে, ফুচকা শুধু আমার হয়ে গেলাম, তারপরে রুটিটা, এখন ভাতটা। মেন বড় জিনিসগুলো আমার দায়িত্বে থাকছে। ভালো খুশি হতে হবে, ওরকম করে মুখটা ওরকম করে থাকলে হবে? বড় ভালো জিনিস পাচ্ছে অথচ মুখটা দেখো না, বাংলার 5 হয়ে গেছে। এটা কার ভালো লাগবে শুধু চালটা খেতে? গন্ধ পাচ্ছি কিন্তু কিছু পাচ্ছি না। চালও ভালো লাগবে শুধু, আর আমি যে শুধু শুধু আলু খেলাম, এতে চাল নেই, মাংস নেই, ডিম নেই। তো ফ্রেন্ড চলুন পরের রাউন্ডে আসা যাক। দেখি কি আসছে। তাহলে ফ্রেন্ড চলে এসেছি নেক্সট রাউন্ডে। এবারে আমাদের আছে ম্যাগি, মশালা ম্যাগি।
সালা ম্যাগি দেখি। তো দেখি ম্যাগির আবার কি ভাগ আছে, সুখের সাথে আমি আছি। হ্যাঁ, আমি কি সুখের সাথে আছি। না না, প্রত্যেকবার তুমি এক পাচ্ছ। হ্যাঁ, আমার তো একবারও এলো না। এক এক ওর আবার টু। এক এক এক। দেখলেন, বললো আর 3 এসে গেল। দেখো, তাহলে ফ্রেন্ড আমি নেবো আমার সামনেরটা। তুমি আমি এটাই। তুমি আমার তো ছিল পরে, আমি হ্যাঁ। বলবো বলে। ও, আমাকে জিজ্ঞেস করলেই বলে দিলাম। আচ্ছা, আমি ওইটা নেবো। আচ্ছা, মা ওইটা নেবে, তুমি ওইটা নেবে। চলো, যে যার সামনেরটা তোলো, তারপরে চেঞ্জ করে নেবে। ওকে, নাও। এটাকে পাশে রাখি। হ্যাঁ, চলো। 1 2 3। আমার ওইটা। মা, তুমি শুধু বেস পেয়েছো মানে। আর তুই এত ভালো খাবার পেয়েছিস? আমি জল। জল এসেছে। ম্যাগি আমার সেদ্ধ, দেখো। শুধু সেদ্ধ। শুধু সেদ্ধ আরো একটা, মশলা। এই যে বাবা, এটা কি করে যে খাবো জানি না। নুন ছাড়া মশলা এদিকে। এর একবার বেস পেয়েছো, তখন মশলা দাও, পরপর যাচ্ছে পেটে। ঝাল কি? আমি জল খাই, জল আমি খেতে পারবো। বাবা, এটা শুধু শুধু খাওয়া যায়? তারপর খাচ্ছি সামনে অত। তবু খাওয়া যায়, ওইটা তবু খাওয়া যায়। ওগুলো, এটা খাওয়া যায়, এটা খাওয়া যাচ্ছে না। খাওয়া যাচ্ছে নাকি? খাওয়া যাবে, খাওয়া সবচেয়ে প্রত্যেকবারে যেটা একদম খাওয়া যাচ্ছে না সেটা আমার কাছে। ফুচকাটা ওই একবারই একটু ব্যতিক্রম ছিল। কি বলছে বলো তো? খাও, ফুচকার বেলা সব একই ব্যাপার। বেইমানি করছে না। ফুচকার পুরটা তো পুরো চুরমুড়ার মতো থাকে, আলুর চাটের মতো, ভালোই খেতে থাকে। বন্ধুরা, আমি ফিনিশড। তোমরা তাড়াতাড়ি শেষ করো। না, আমারটা হচ্ছে না, কি ঝাল আর কেন অদ্ভুত খেতে। আমার হয়ে গেছে। আমার শেষ। চলো নেক্সট রাউন্ডে দেখি কি পাচ্ছি। তো ফ্রেন্ড, চিটের পার্টি এসে গেছে। আমি এখানে আগে আইটেমটা বলি, আইটেমটা। এবারে আইটেম আছে রসমাধুরী। হ্যাঁ, এইটা কেউ পাচ্ছে না কেন? এটা পাচ্ছে না, এটা দেখার জন্য। চলো, পেলে কাজী এর মধ্যে কি রেখেছো? সাফেল করে দিই। ভয় ভয় আছে, ময়দা ফয়দা নেই তো? ধুর, কি যে পাচ্ছি, আমার কপালটাই খারাপ। শুধু আমাকেও কপালের ডাক্তারটা দেখাতে হবে, অনেকদিন দেখাইনি। দো দো আবার ফুট তিন। পেয়েছি। নাও, আমি আমারটাই। দেখো, দুই। আমি আমারটা। আমি আমারটাই। আমি তো বলবো। আমি তো বলবো তুমি নাকি? কোনটা? আমি আগে গুনে নি। তোকে যাচ্ছি গোনো প্রতিবারে। গোনো গোনো। 1 2 3 4 5 6 7 8 9 10। ওইটাই হয়েছে। ওটাই। চলো, 1 সরিয়ে দিই। 1 2 3। দেখেছেন ফ্রেন্ড, কপালটা কতটা খারাপ যাচ্ছে। বাবা, ভালো পেয়েছি এতক্ষণে। দেখেছেন তো, আমি অনেকদিন কপালের ডাক্তার কাছে যাওয়াই হয়নি। দুধ পেয়েছে, ছানা পেয়েছে, আর আমি চিনি পেয়েছি। যাকে বাবা, আমি ছানাটা খেয়ে নি বাবা, এদের কথা বলার আগে। কি দেখছিস? কি যে দেখছিস? তুমি কত ভালো পেয়েছো। বাবা, কি বড় নিয়েছে, এত বড় তুলেছে। আমার তো তালটা পেট ফুলল। পেট না ফুলে দেখিস বাবা, আমার একটু শুকে ফেলে দিতে হবে। থাক, শুকে ফেললাম। মা বেলাটাই খাইনি আমরা। কি ভালো লাগছে জানিস তো? আস্তে খা, ওপরে সর পড়ে গেছে দুধের। আর একজন তো আরো ভালো পেয়েছে। আমি গুনে গুনে খাচ্ছি, ঠিক কটা আছে। কপালটা খুব খারাপ, ডাক্তারের কাছে যেতেই হবে।
খাচ্ছে আবার বলছে কপাল খারাপ। কত ভালো পেয়েছো খাচ্ছে। তো, অত চিনি, এখন চিনির কত দাম। চিনির চেয়ে মনে হচ্ছে দুধ সস্তা হয়ে গেছে। তার থেকেও সস্তা চানা। আমি এখন পুরো লিকুইডের উপরে আছি। এবারে জল, এবারে দুধ। ফিনিশ। হ্যাঁ তোমারও শেষ? তোমারও শেষ? না, শেষ করো। আমার এটা শেষ করলে সুগার হয়ে যাবে। শেষ করো, আমরা দাঁড়িয়ে আছি। হ্যাঁ এটা সম্ভব নয়। দাঁড়িয়ে আছি, আমরা অপেক্ষা করছি। তাহলে ফ্রেন্ড চলো নেক্সট রাউন্ডে দেখি কি আসছে। তাহলে ফ্রেন্ড চলে এসেছি আমাদের লাস্ট রাউন্ড নিয়ে। হ্যাঁ। এবারে আছে চিকেন বার্গার। তাহলে চলো মা তোলো, সাফেল করে দিই। দে বাবা, একটা তো আমার তো তুলতেও ইচ্ছা করছে না, কিছুই তো পাচ্ছি না। একটু তোলো। আগের বারে শুধু ছানা পেয়েছি। ভালোই তো পেয়েছো মা। তারপর তো টক জল থেকে শুরু করে একবারে সব। ফ্রেন্ড কে সবচেয়ে আবার বাজে তুমি। পেয়েছে? আমি 3। আমি 1। আমি নেবো হচ্ছে আমারটা। তুমি? আমি আমারটাই নেবো, শুধু বারবার ঠকে যাচ্ছি। চলো তোলা যাক। 1 2 3। এটা উল্টে গেছে কেন? উল্টো হয়ে গেছে। সোজা করে না। আর এর ভেতরের জিনিসটা কয়? ওই তোর কাছে। ই বাবা, এটা দিতে পারি, ভাড়া লাগবে। আর আমি কি পেয়েছি? তুই তো ভালো জিনিস, ও তুই তো আবার ভালো পাস। মেয়োনিজ পেয়েছে, ভালো পেয়েছে। এই দেখো, এর বেলায় আর কিচ্ছু বলছে না ফ্রেন্ড। কপালের ডাক্তারের নামটা, ওটা কারো দুঃখ প্রকাশ করছে না। কপালের ডাক্তারের নামটা 3বার বললাম বলে ভয়েতে একটা ভালো এলো। এটা দিয়ে আমি ঢেলে দিই মুখে। কি সুন্দর মিষ্টিটা। এটা ঠিক হচ্ছে না কিন্তু। এটা কি ঠিক হচ্ছে? এটাই ঠিক হচ্ছে। বাবা তোর পাতে যাবে বলে। ওইটা কি বললো? ও যে ব্রাশ করবে মাজন ফেললো। শুধু শুধু মেয়োনিজ ভালো লাগে? আমার তো শুধু শুধু এই চিকেনগুলো ভালো লাগে। এবার চিকেন খাচ্ছে তাও বলছে শুধু শুধু ভালো লাগে না। আস্তে গালাগাল দিচ্ছে কে? তোমরাই দিচ্ছ মনে হয়। মেয়োনিজটা আমার খাবার খুব ইচ্ছে ছিল, পেয়েছে তো ওই জন্য গালাগাল দিচ্ছে। তুই ঝাল। আর একবার দেখ না, না পেট ভরে আছে একদম খাবারে। মেয়োনিজে। আসতে মা। কমপ্লিট। এবার কেউ খুশি দেখাচ্ছে না, দেখো কি আশ্চর্য। খুশি খুশি। তাহলে বন্ধুরা ওইটা কি খেয়ে নেবো আমি নাকি? না, ওটা কোনোটাই আমি খেতে চেয়েছিলাম, কেউ আমাকে খেতে দিয়েছিনি। তোরাও খাবি না কেউ। মানে হচ্ছে ওখান থেকে ছৌ মেরে নিয়ে চলে যাচ্ছে, এরমই হচ্ছে ব্যাপারটা। হয়েছে মা? হ্যাঁ। তাহলে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর তাহলে চলো আর একটা কমেন্ট করে জানাবে আজকে সবচেয়ে কপালটা কার খারাপ ছিল, এটা কমেন্ট করে কেন? কিন্তু আমি তো এই লাস্টে পেয়েছি না। ছানা। হ্যাঁ ছানা। কমেন্ট করে জানাবে। তাহলে চলো বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওয়। আজকের মতো টাটা।